হাই ফারাজ, কেমন আছেন? খুব ভালো, হাউ আর ইউ? আই এম গুড। সাজগোজের পক্ষ থেকে আপনার জন্য গিফট বক্স। থ্যাংক ইউ। ওয়াই ডোন্ট ইউ আনবক্স ইট? আনবক্সিং করতে করতে হেয়ার কেয়ার নিয়ে কিছু টিপস শেয়ার করা যাক। ডেফিনেটলি, ওয়াই নট? ওকে, সো আমার ফার্স্ট কোয়েশ্চেন, কেমিক্যাল হেয়ার ট্রিটমেন্ট নেওয়ার আগে ডুজ অ্যান্ড ডোন্টসগুলো কী কী? কেমিক্যাল হেয়ার ট্রিটমেন্ট তো অনেক রকম হয়। ফর এক্সাম্পল রিবন্ডিং হতে পারে, কেরাটিন স্ট্রেটনিং হতে পারে, হেয়ার কালার হতে পারে। আসলে এক একটা ট্রিটমেন্টের জন্য প্রিলিমিনারি প্রসিডিওরস এক এক রকম, কিন্তু তারপরও একটা কমন ফ্যাক্টর আছে যেটা সবার করা উচিত, সেটা হচ্ছে যে চুল ওয়াশ না করা। ফর এক্সাম্পল যেদিন কালার করবো বা যেদিন স্ট্রেটনিং বা রিবন্ডিং বা কিছু করবো তার 2 দিন বা 3 দিন আগ থেকে হেয়ার ওয়াশ না করা। এতে কী হবে, আমাদের স্ক্যাল্প থেকে যে ন্যাচারাল অয়েলটা বের হয় সেটা আমাদের চুলে জমবে এবং ওই কেমিক্যাল প্রসেসিংটা যে ড্যামেজটা হয় ওইটা থেকে অনেকটা প্রিভেন্ট করবে। ফ্ল্যাট থিন হেয়ারকে ভলিউমিনাস দেখাতে কোন হেয়ার কাট করা যায়? ফ্ল্যাট থিন হেয়ার এটা আসলে ডিপেন্ড করে যে কতটা ফ্ল্যাট বা কতটা থিন, কিন্তু তারপরেও সবসময় যদি আমরা হেয়ারকে ভলিউমিনাইজ করতে চাই আমাদের লেয়ার্স দিতে হবে। এখন টিপিক্যালি লেয়ার্স বলতে আমরা বুঝি উই অনলি আন্ডারস্ট্যান্ড যে আমরা যে বলি যে লেয়ার্স কাট করব, বাট আসলে আমি চুলের ভিতরে যেই কাটই করতেছি ওয়ান ওয়ে অর অ্যানাদার আমি সাম টাইপ অফ লেয়ার্স দিচ্ছি। তো যখন আমি ভলিউমিনাইজ করতে চাই আই নিড টু গিভ স্মল লেয়ার্স সো দ্যাট চুলটা একটু ফুলে উঠে। কয়েকটা হেয়ার কাটস আমি সাজেস্ট করতে পারি, শ্যাগ, ট্রানজিয়েন্ট লেয়ার্স। এই হেয়ার কাটগুলোতে চুলটা একটু বেশ নর্মালের থেকে অনেকটা বেশ ভলিউমিনাইজ দেখায় যখন চুলটা থিন অর ফাইন হেয়ার হয়ে থাকে। ওয়াও, অ্যামেজিং। ওকে, ফেয়ার, মিডিয়াম অ্যান্ড ডাস্কি স্কিন টোনের জন্য হেয়ার কালার সাজেশন কি? ফেয়ার, মিডিয়াম অ্যান্ড ডাস্কি স্কিন টোনস, ইউজুয়ালি আপনার চুলের কালার কখনোই এরকম হওয়া উচিত না যে আপনার কমপ্লেক্সনের থেকে চুল ব্রাইটার লাগছে। তাহলে যেটা হবে সেটা হচ্ছে লাইট আপনার চুলে পড়বে, ইভেনচুয়ালি লাইটটা শ্যাডো করে দিবে আপনার ফেসকে অ্যান্ড ইউ উইল লুক ডার্কার। সো মিডিয়াম অ্যান্ড ডাস্কি স্কিন টোনসে আমি সাজেস্ট করব নাথিং টু ব্রাইট, ক্যারামেল টোনস, ব্রাউনস, ডিফারেন্ট শেডস অফ ব্রাউনস আর ফাইন, ওয়াইন কালারটা যেটা একটু রেডিশ টোন, এনি ডার্ক শেড বেসিক্যালি। আর ফেয়ার স্কিন টোনের আসলে কোনো লিমিটেশন নাই, যে কোনো কালার আপনি ইফ ইউ বিলিভ যে আপনি এটা পুল অফ করতে পারবেন উইথ কনফিডেন্স ইউ ক্যান গো ফর ইট। ওয়াও, দিস ওয়াজ কোয়াইট ইনফরমেটিভ। কেমিক্যাল ট্রিটমেন্ট করার পর হেয়ার ফল প্রিভেন্ট করতে কোন টিপসগুলো ফলো করা উচিত? কেমিক্যাল ট্রিটমেন্ট এটাও একটা এটারও ভ্যারিয়েবল অ্যান্সার্স আছে, যে ট্রিটমেন্ট তো যে কোনো রকম হতে পারে, ডাই হতে পারে, স্ট্রেটনিং হতে পারে। রাইট আফটার দ্য ট্রিটমেন্ট সালফেট ফ্রি, প্যারাবেন ফ্রি, অ্যালকোহল ফ্রি এই জিনিসগুলো আমরা মেনটেন করার চেষ্টা করা উচিত। অ্যান্ড অলসো ট্রাই করব যে চুলে গরম পানি না দিতে। এখন উইন্টার, সো এটা খুব ইম্পর্টেন্ট যে আমরা চেষ্টা করব যে শাওয়ার করার সময় অথবা হেয়ার ওয়াশ করার সময় আমরা হেয়ারটা কোল্ড ওয়াটার দিয়ে ধুয়ে তারপর আমরা বডিতে ওয়ার্ম ওয়াটার অ্যাপ্লাই করতে পারি। ওকে, গ্রেট। লাস্ট বাট নট দ্য লিস্ট, উইচ ওয়ান ডু ইউ এনজয় দ্য মোস্ট, হেয়ার কালার অর হেয়ার কাট? I enjoy them both, but I think যদি এখন I have to pick one, I would say color, because আমি অনেক এক্সাইটেড থাকি যে বিকজ একটা কালার হেয়ার ডাই করার প্রসিডিওরটা বেশ লং, 5-6 আওয়ার্স, 4 আওয়ার্স টু মাঝে মাঝে কিছু ডাইস 8 আওয়ার্স 10 আওয়ার্সে চলে যায়। তো আমি ওয়েট করি টু সি দ্য রেজাল্ট, বিকজ আমি এতক্ষণ ধরে কাজ করতেছি, আই এম পেইন্টিং সামথিং, আই এম ডিজাইনিং সামথিং, আই এম প্ল্যানিং সামথিং, অ্যান্ড দেন আউটকামটা কীরকম হয় এটা দেখার জন্য আমি অনেক অধীর আগ্রহে অপেক্ষা করি। অ্যান্ড আই লাভ ইট। Thank you so much, Faraz, for your amazing tips. You're welcome. Thank you. Take care. You too.